এখানে বিভিন্ন বাড়ি, রায়বাড়ি, চ্যাটার্য বাড়ি, কর্মকার বাড়ি। দর্শকবৃন্দ চলে এসছে প্রথমেই আপনার চিলি চিকেন, তার সঙ্গে আপনার রাধা বল্লভী। কাঁচের বোতল দিয়ে আপনার এই ধরনের একটা প্রাচীর তৈরি করা হয়েছে আপনার, আর উপরে আপনার এই ধরনের ফুল গাছ রয়েছে আপনার। এই ধরনের পাটিসাপটা, বকুল পিঠে, মাখা কাকর কাছে, মানে বিভিন্ন রকম মাখা রয়েছে আপনার এখানে। এই ছোট্ট প্যাকেটের মধ্যে বন্দি করা শাড়িটা দেখতে পাচ্ছি। আমার বন্ধু সস দিচ্ছে, বলছে সস নাই। বাচ্চাটা বাহ বাহ, টমেটো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রিয় জায়গা, রাঙামাটি ট্যুরিজম। শুভ সকাল দর্শক বন্ধুরা, চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে আপনাদের আমি দেখাবো মানে 2024-এর প্রথম একটা পিকনিক করতে যাচ্ছি আর কি। যদিও পিকনিক যে সাইডে করবো সেই সাইডে আপনার প্রচুর মার্কেট আছে, আপনার কাপড়ের মার্কেট, তার সঙ্গে সঙ্গে গ্রামীণ এরিয়া আছে। সেই সমস্ত কিছু দৃশ্য আমি তুলে ধরবো আমার এই ব্লগের মাধ্যমে। তো প্রচুর ঠান্ডা, তার জন্য কি করেছি, এইভাবে মাফলার নিয়ে বেঁধে বেরিয়ে পড়লাম। কারণ কথা হলো, ওই একটা কথাই আছে, পড়ে মরে যারে, সেই স্টাইল তো মাটি গেলে হবে না, আমাকে আমার মতো করে যেতে হবে সেফটি সহকারে। তো চললাম আজকে আমার বাড়ি থেকে বেরিয়ে রাস্তাতে এখন হেঁটে যাচ্ছি আমাদের মাদ্রাসা মোড় থেকে, সবাই একসঙ্গে বেরোবো। চলুন সামনে গিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে আমাদের মেটেকোনা পূর্বপাড়া জামে মসজিদ, ঠিক আছে। মানে আমি আমাদের হয়তো মাঝপাড়া মসজিদটা অনেক সময় দেখিয়েছি, কিন্তু এটা দেখানো হয়নি। এটা হেঁটে হেঁটে যেহেতু মাদ্রাসা মোড় যাচ্ছি, তার জন্য এই আমাদের পূর্বপাড়া জামে মসজিদ একবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে গ্রামীণ দৃশ্য আমাদের, মানে গ্রামের রাস্তাঘাটে এরকমটা অনেকটা। এটা ছাগল শুয়ে আছে দেখতে পাচ্ছেন, ছাগলদের রাজত্ব আর কি। এখানে কিছু গরু বাঁধা আছে। এটা হচ্ছে আমাদের পোস্ট অফিস। আর এইদিকে দেখতে পাচ্ছেন জার্সি গাই, বাচ্চাটা হামলাচ্ছে আর কি দুধ খাওয়ার জন্য। আর এখানে কিছু গরু দেখতে পাচ্ছেন রোদ খাচ্ছে আর কি, শীতকাল তো এভাবে রোদে বাঁধা আছে। তো রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছি আমাদের ভাই সাহেব কাঠ তুলতে খুবই ব্যস্ত রয়েছে। তার সঙ্গে এখানে আরও দুজন আছে। আচ্ছা, আমাদের রাইডার আছে, রাইডার তাজউদ্দিন রাইডার, একদম সরকার অনুমোদিত বা একদম প্রপারলি সরকারি আপনার আমাদের মৌলানা আবু তাহের সিনিয়র মাদ্রাসা যেটা বলি আমরা, সেই সিনিয়র মাদ্রাসা। এটা হচ্ছে বয়েজ হোস্টেল দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাগুলো খেলা করছে, খেলতে ব্যস্ত রয়েছে ওরা। এবার যে কারণে বলা হয় আমাদের এটা মাদ্রাসা মোড় বা স্কুল মোড় কেন বলা হয়, এখানে আমাদের সমস্ত কিছু আপনার প্রাইমারি থেকে শুরু করে আপনার প্রাইমারি এবং কি উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সমস্ত কিছু শিক্ষা কেন্দ্র আমাদের এই মাদ্রাসা মোড়ে অবস্থিত। এখন রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ, কারণ বর্তমানে রাস্তার কাজ এখন চলছে রানিং। দেখতে প্রচুর কাদা আছে রাস্তাতে। এখন কাদা বুঝবেন না, কারণ বৃষ্টি হলে তখন কষ্ট হয় আমাদের। এই হচ্ছে মোড়ের দৃশ্যটা একবার দেখিয়ে দিলাম জাস্ট। এখন চলে এলাম মাদ্রাসা মোড়ে। এই হচ্ছে আমাদের টিম মেম্বার সব, যারা একসঙ্গে এখন পিকনিকের উদ্দেশ্যে। এখানে একটা বাইক আছে, এই বাইকে আমি যাবো। আর এই হচ্ছে মোজাহের, ঠিক আছে। নুরুল তুই যাবি না? আচ্ছা ঠিক আছে। এবার যাত্রা শুরু করছে আমরা, বাইক রেডি, ঠিক আছে। যে বাইক চালাবে সে হেলমেট নেবে না, স্টাইলিশ দেখাবো তো একটু, কিন্তু আমাদেরকে নিতে হবে আমাদের সেফটি ফার্স্ট। অসুবিধা দেখতে পাচ্ছেন সেই আপনাদের প্রিয় গরু এবং ছাগল দেখতে পাচ্ছেন, গরু আর ছাগল। এইরকমই দরকার, এরকম ফিড দিতে হবে আপনাদের, চড়াতে হবে ছাগলদেরকে। যদি এরকম চড়াতে না পারেন ফাঁকা মাঠে, তাহলে কিন্তু ছাগল হবে না আপনার। আরে আমি ছাগলের কোলাবো আর ছাগল না হবে, এটা কোনোদিন হয়? আমরা তো ছাগল দেখালাম। দর্শকবৃন্দ, গ্রামীণ প্রকৃতির মধ্যে ছাগল তো দেখা যাবে। এই দেখুন ছাগল, দেখুন শুধুমাত্র দেশি ছাগল। মানে এই ছাগলগুলো আপনার কোনো ঠান্ডা বা রোগ জমত হয়ই না আপনার। এটা দেখতে পাচ্ছেন রূপপুর আদিবাসী গ্রাম, সেই প্রাচীন আপনার গ্রামের দৃশ্য কিন্তু একমাত্র আদিবাসী এলাকায় এলে আপনারা পাবেন, যেখানে মাটির বাড়ি আর বিভিন্ন এই কালারফুল বাড়িগুলো দেখতে পাবেন। এই যে দেখাচ্ছে সামনে একটা বাড়ি আসছে আপনাদের, এই দেখুন এই ধরনের মাটির বাড়ি কিন্তু একমাত্র আদিবাসী গ্রামে এলেই পাবেন আপনারা। যেটা দেখাচ্ছি আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আপনারা, সেই দৃশ্যটা দেখেন একবার। সেই কাশ্মীরে ঠিক পাবেন আপনারা, সেই ছোটো ছোটো টিলা আছে আপনার, পাহাড় বলবো না, ছোটো ছোটো টিলা একদম। দর্শকবৃন্দ, এবার আমরা যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে, মানে সেখানে আমাদের পিকনিক করছে। আর সেই আমার কুঠি সোসাইটির ভেতরে যাচ্ছি আমরা এখন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রিয় জায়গা, রাঙামাটি ট্যুরিজম পার্টি। এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত মন্ত্রিসভার লোকজন তারা এখানে এসে রাত্রিবাস করেন। কি বলবো দর্শক, আপনাদের ভাবতে পারিনি আজকে জানুয়ারি আপনার 21 তারিখ, এই 21 তারিখে এসেও যে আমার কুঠি সোসাইটিতে এরকম পরিমাণ মানুষজন আপনার এখানে পিকনিক করতে আসবে, এটা স্বপ্নেও ভাবা যায়নি বা ভাবতেও পারিনি। এই হচ্ছে আমার কুঠি সোসাইটির ভেতরে, যেখানে আপনার এত মানুষের সমাগম হয়েছে, যেখানে এইভাবে এত পিকনিক চলছে, পিকনিক স্পট যেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। আর এই হচ্ছে আমাদের টিম ম্যানেজমেন্ট, যাদের আমাদের এখানে চলছে একদম সমস্ত কিছু ব্যবস্থাপনা। আমাদের স্বপনদা এখন পেঁয়াজ কাটছে। এটা কি হবে? নান নান না না রাধা বল্লভী না। আর এই আমাদের আরেকজন বাবুর্চি আছে, আমাদের জসিম ভাই, মেন বাবুর্চি একদম। এটা কি হচ্ছে ভাই? আলুর দম, ঠিক আছে।
দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদের আমাদের এখানে কী কী হচ্ছে। আর এখানে ম্যারিনেশন চলছে, এটা পকোড়া নাকি? চিকেন পকোড়া, চিকেন পকোড়া ম্যারিনেশন চলছে। আর এটা চিকেন কষা হবে। আর আলু কি হবে? আলু পোস্ত হবে, ডাল হবে, আলু পোস্ত ডাল, তাই তো? চাটনি হবে, আচ্ছা, চিলি চিকেন হবে, চিলি চিকেন হবে না? আচ্ছা, কি কি হবে জামাল ভাই? রান্না হবে, কষা কষা। আচ্ছা আচ্ছা, ঠিক। দর্শক বন্ধু, এখন এই খাবারের জন্য বসে পড়েছি আমরা টেবিলে। এখন তাই তো মানে আপনার টেবিল রেডি, একদম খাবার আসছে। মাস্টারের পেটে একদম মানে খিদে সইছে না, এরকম অবস্থা হয়ে গেছে আমাদের মাস্টার মশাই। আর এই ফুল টিম ম্যানেজমেন্ট আমরা বসে আছি, এখনো সবাই বাকি আছে। ফার্স্ট আমরাই এখন খাবো। কি কি খাইছে মেনুটা আপনাদের দেখিয়ে দেবো একবার। দর্শক বিন্দু, এখন চলে এলো প্রথম জল চলে এলো, কিন্তু সবারই হেলো কোম্পানির জল চলে এসেছে, কিন্তু আমার তো লেভেল ক্রসিং ফেল, একদম কোনো কিছু নেই আমার। তো ফাইনালি আপনাদের মানে আমাদের দেখে আর কি আপনাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আমাদের আইটেমগুলো দেখে দিচ্ছি আপনাদের। এখানে আছে ডিম আছে, আপনার রাধাবল্লভী আছে, তার সঙ্গে আলুর দম, আর আপনার চিলি চিকেন, আর রসগোল্লা মানে নলেন গুড়ের রসগোল্লা। এই হচ্ছে আমাদের সব মানে পিকনিকের টিম ম্যানেজমেন্ট যারা এখন খেতে বসছে। এটা যদিও আমার চেয়ার, আমি এখন ভিডিও শ্যুট করছি, তারপরে না হয় খেতে বসবো। একবার দেখিয়ে দিই আপনাদের ডিটেলস একদম। ঠিক আছে, দর্শকবৃন্দ, টিফিন পর্ব শেষ করে এইবার প্রবেশ করছি আমার কুঠি সোসাইটির ভিতরে। এটি হচ্ছে আমার কুঠি সোসাইটির প্রবেশদ্বার। হ্যাঁ, এই যে এই গেটের ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর করে আপনার এই ঝাউ গাছগুলো কাটিং করা আছে, যেগুলো খুবই দৃষ্টিনন্দন। আর ঠিক তার বাম পাশে রয়েছে এই আমার কুঠি সোসাইটির প্রতিষ্ঠাতার স্ট্যাচু বা মূর্তি পান্নালাল দাশগুপ্তের। এবার চলুন ডিটেলস ভিডিওটা দেখা যাক। আপনার ঢুকে দেখতে পাচ্ছি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি আছে বড়। তো মোটামুটি এখন প্রবেশ করে দেখাচ্ছি এখানে আপনার এই যে আমার কুঠি সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট, ঠিক আছে, এনাদের অফিস আছে ওই সাইডে। আর এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা ফুলের আপনার বাগিচা বলা চলে। আপনার বিভিন্ন ধরনের ফুল এখানে রয়েছে আপনার, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে এখানে আসার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রিডম ইজ মাই বার্থ রাইট, ঠিক আছে। আর রাস্তার এক সাইডে আপনারা এখানেও দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা ফুলের বাগিচা। টোটালি আপনার এই পরিবেশটা আপনাদের অবশ্যই এখানে আনতে বাধ্য করবে, মানে এই জায়গাটা ভ্রমণ করতে আপনাদের একবার হলেও বাধ্য করবে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে হাতে তৈরি বিভিন্ন রকম সামগ্রী বিক্রি করছেন এক দাদা। যদিও উনি বলেছেন ওনার প্রোডাক্ট দেখাতে নিষেধ করেছেন, একটুখানি দূর থেকে দেখিয়ে দিলাম যে এখানে হাতে তৈরি করা বিভিন্ন সামগ্রী আপনার বিক্রি হচ্ছে। আপনার দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার কাপড়ের স্টল রয়েছে এই সোসাইটির ভিতরে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আপনার এই যে কোট রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার শাড়ি থেকে শুরু করে বিভিন্ন পোশাক আদি এখানে রয়েছে আপনার এই আমার কুঠি সোসাইটির ভিতরে। এখানে রুমালও বিক্রি করছে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, রুমাল, বিশ্বভারতী রুমাল কেমন দাম হচ্ছে এখানে আপনার? 21 টাকা না? আচ্ছা, এখানে আমাদের পিকনিক যারা করতেছেন আমাদের সঙ্গে, তারা এখানে রুমালও ক্রয় করছেন। রুমাল কত নিল? 21 টাকা নাকি? 21 টাকা। আচ্ছা, সাংস্কৃতিক মঞ্চ, মানে এখানে এনারা গান টান পরিবেশন করেন আর কি। এবার দর্শক যারা মুগ্ধ হন তারা অবশ্যই তাদেরকে একটু উপঢৌকন হিসেবে কিছু টাকা বা পয়সা দিয়ে থাকেন। এই যে সেই মঞ্চটা আপনার টোটাল আপনার এই দিকে এরিয়াটা যেটা রয়েছে টোটাল হচ্ছে আপনার পার্কিং এরিয়া। যারা 4 চাকা নিয়ে আসবেন তাদের জন্য শুধুমাত্র এই এরিয়াটা অ্যালোটেড করা আছে। 4 চাকা, তার সঙ্গে 2 চাকা রাখার জন্য আপনার এই বড় একটা প্লেস দেখতে পাচ্ছেন, যেখানটায় আপনারা পার্কিং ব্যবস্থার মাধ্যমে রাখতে পারবেন। এটা হচ্ছে মূল গেট আপনাদের, প্রবেশ গেট আপনার এটা। আর এটা হচ্ছে আমার কুঠি সোসাইটির আপনার ক্যান্টিন। তার পাশে রয়েছে আপনার এই যে আমার কুঠি ক্যাফেটেরিয়া। এই প্লেসটা হচ্ছে একটু আপনার রেস্ট নেওয়ার জায়গা করা সেখানটায়। যারা পর্যটক আসবেন এখানে ভ্রমণ করতে তারা এখানে একটু জিরিয়ে নেবেন। তা জিরিয়ে নেওয়ার জন্য এই প্লেসটা করা হয়েছে। যেমন আমাদের মাস্টারমশাই একটু জিরিয়ে নিয়েছেন, ফোন ঘাটছেন আর কি, ফোন ঘাটতে ব্যস্ত রয়েছে। তো দর্শক কিন্তু এখানে রাজহাঁস আছে, কিন্তু রাজহাঁস এখন নেই বলছে, রাজহাঁস এখন বাইরে বেরিয়েছে। আপনার এই প্লেসে আপনার রাজহাঁস থাকে, রাজহাঁসের প্লেস টোটালি সম্পূর্ণটাই আপনার রাজহাঁস থাকে। এখন দেখতে পাচ্ছি রাজহাঁসের ডিম রয়েছে আপনার, যেগুলো বাচ্চা হবে আপনার। আর এখানে দেখতে পাচ্ছি আপনার খরগোশ রয়েছে বেশ কিছু, যেগুলোকে এখন আপনার এই ফুলকপির আপনার ডাটা খেতে দেওয়া হয়েছে।
আর পাখি বলতে সেরকম কিছু নেই, পাখির কোনো সন্ধান নেই, পাখির খাঁচা দেখছি ফাঁকায় আছে পড়ে একদম। আর এই হচ্ছে টোটাল এর সামনে ইন্টারফেসটা। এরকমভাবে ওই দাদারা এখানে দেখাশোনা করেন। আপনারা দেখাশোনা করেন এখানটা? আচ্ছা, দাদারা এখানে দেখাশোনা করেন, ওনাদের কাছ থেকে জানলাম যে হাঁস এখন ছেড়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ছোট্ট একটা ফুলের বাগিচা। তো দর্শকবৃন্দ এখন এখান থেকে বেরোচ্ছি, পরবর্তী একটা গন্তব্যস্থল আছে, যেহেতু এখন টিফিন করে বেরিয়েছে আপনার, তো পরবর্তী একটা গন্তব্যস্থল কী আছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার আমরা মূল রাস্তায় উঠে পড়লাম সোনাঝুরি যাওয়ার জন্য। এখন উঠে পড়েছি আমরা সোনাঝুরি যাওয়ার জন্য, সেই ক্যানেলে পার, এই ক্যানেলে পার দিয়ে আমরা চলে যাবো এখন সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। পাশেই চলে গেছে এই ধরনের বড় একটা ক্যানেল। দর্শকবৃন্দ, সোনাঝুরির হাট ঢোকার আগেই আরও একটা গুরুত্বপূর্ণ আপনাদের স্থাপত্য দেখানো ছিল, যেটা দেখানোর জন্য আমি চলে এলাম এই প্লেসটাতে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন 34 ফুট উচ্চতা সম্পন্ন লর্ড গৌতম বুদ্ধর একটি স্ট্যাচু। হ্যাঁ, টোটাল আপনার 34 ফুট উচ্চতা সম্পন্ন হচ্ছে আপনার লর্ড গৌতম বুদ্ধর আপনার এই স্ট্যাচুটি। আর পিছনে দেখতে পেলেন যেটা, সেটা হচ্ছে একটা মিশন বা আশ্রম। আর এখানেই দেখতে পাচ্ছেন আমাদের কবি বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি স্ট্যাচু আছেন, যেটা মাল্যদান করা হয় ভাষা দিবসে। আর পাশেই রয়েছে আমাদের মাতৃভাষা দিবস পালনের একটা মঞ্চস্থ। আর এখানে কিছু রয়েছে আপনার বুদ্ধিস্ট ধর্মের প্রতীক। এই পুরো এরিয়াটার মধ্যে সমস্ত দৃশ্যটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শকবৃন্দ, এখন এই প্রবেশ করেছি খোয়াই হাটে আর কি। সেই খোয়াই হাটে ঢুকে আপনাদের কিছু দৃশ্য দেখাতে চাই। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সর ঘাস আছে, সেই ঘাস দিয়ে তৈরি কিছু আপনার সামগ্রী দেখতে পাচ্ছেন। আর এখানে আমড়ার আঠি বা বিভিন্ন রকম আপনার ফলের খোসা বা আপনার ডালপালা দিয়ে তৈরি করা এই ধরনের সামগ্রী, ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো সমস্ত কিছু আপনার আমড়ার আঠা দিয়ে তৈরি করা, আমড়ার আঠি দিয়ে তৈরি করা, সরি। এই হচ্ছে আপনার সেই সমস্ত হাতের দ্বারা তৈরি করা কিছু কারুকার্য। আমরা কাঁথা স্টিচ বলি, সেই কাঁথা স্টিচের কাপড় চোপড় এখানে বিক্রি করছে। এখানে বিভিন্ন রকম স্টল দেখবেন, প্রচুর স্টল আছে এখানে। পুরো আপনার এই খোয়াইটের মধ্যে আপনারা অনেক স্টল পেয়ে যাবেন। আপনার এই ধরনের আপনার কুর্তা বা কুর্তি, এই ধরনের বিভিন্ন সামগ্রী তো পুরো বাজার জুড়ে ছেয়ে আছে, সেটা নতুন করে দেখানোর কিছু নেই আপনার। তো দর্শকবৃন্দ, এখানে একটা বিশেষত্ব দেখায় আপনাদের, এইটা হলো আপনার ওই বাঁশ দ্বারা তৈরি করা বা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা আপনার সুন্দর একটা পাখা দেখতে পাচ্ছেন। এইটা হলো বিশেষত। আমি এই হাতে তৈরি করা সামগ্রী দেখানোর জন্য শুধুমাত্র এসেছি এখানে, মানে এই হাটের মধ্যে আসা। এগুলো কি দাম আছে? এগুলো কি দাম আছে? কি দাম আছে এগুলো? 50 টাকা। তো দর্শকবৃন্দ, যারা হয়তো হাটে ভ্রমণ করবেন বা আমাদের এখানে আসবেন, এগুলো হচ্ছে 50 টাকা দাম দেখতে পাচ্ছেন। পুরোটাই উলের দ্বারা তৈরি করা এই ধরনের ফুলের টপ দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, এই দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য বিভিন্ন রকম এই সামগ্রীগুলো আপনার এখানে বিক্রি হচ্ছে আপনার এই হাটের মধ্যে। বাঁশের সামগ্রীর দ্বারা এই ধরনের কানের দুল আপনার তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই বিশেষত্বগুলোর জন্য আপনার এই হাটটা এত বিখ্যাত আপনার আমাদের এই খোয়াই হাট। পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন সামগ্রী রয়েছে আপনার এই ধরনের মহিলাদের ব্যবহারের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই কাঠের বিভিন্ন জুয়েলারি বক্স রয়েছে আপনার এই আমাদের সোনাঝুরি হাটে দেখতে পাচ্ছেন জুয়েলারি বক্স, এগুলো ঠিক আছে। এগুলো বক্স না, এগুলো বক্স, আচ্ছা এগুলো আপনার বক্স আছে আপনার। আর অ্যাকচুয়ালি ওটা হচ্ছে রেহেলা তো না। তো দর্শক দেখতে পাচ্ছেন ওইটা রেহেলা বলতে আমাদের মুসলিম সমাজের কোরআন মাজিদ পড়ার জন্য যেটা আপনার যে পারানটা লাগে সেটা হলো রেহেলা বলি আমরা। তো সেইটা দেখতে পাচ্ছেন ওটা রয়েছে এখানে। আর পাখা তো আগে দেখালাম আপনাদের। এই যে বিভিন্ন সময় ট্রাক্টর দেখতে পাচ্ছেন কাঠের দ্বারা তৈরি করা। দর্শক এখানে দেখছেন মাছ, মাংস, বিভিন্ন রকম আপনার সবজি থেকে শুরু করে এই সমস্ত দ্রব্যাদি কাটার জন্য এই ধরনের আপনার সুন্দর আপনার এই ধরনের কাঠের যে আপনার পাত্রগুলো দরকার বা যে পারানটা দরকার সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে আমাদের এই সোনাঝুরি হাটে। তো দর্শকবৃন্দ, আরও একটা বিশেষত দেখি যে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এই যে বিভিন্ন রকম অলংকারগুলো দেখতে পাচ্ছেন, এই অলংকারগুলো স্পেশালি হচ্ছে আপনার পিতলের দ্বারা তৈরি করা, পিতলের সামগ্রী। এগুলো মোটামুটি এক একটা দাম আছে 300-400 টাকা করে কাকা দাম বলছেন, যেগুলো জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই হচ্ছে আমাদের এই সোনাঝুরি হাটের একটা স্পেশাল বিশেষত্ব। মাখা কাকুর কাছে মানে বিভিন্ন রকম মাখা রয়েছে আপনার এখানে। আমরা আছে পেয়ারা রয়েছে আপনার এখানে, রয়েছে বর সুন্দরী কুল, আর এই আপনার অফ সিজনে রয়েছে আপনার আম দেখতে পাচ্ছেন, কাঁচা আম রয়েছে। তার সঙ্গে এটা কি বেল, আচ্ছা কয়েদ বেল, এটা কয়েদ বেল আছে। বিভিন্ন রকমের আপনার এই ধরনের আচার রয়েছে। এটা তেঁতুল না, এই ধরনের তেঁতুল টক রয়েছে আপনার। কামরাঙ্গা আছে আপনার। এই ধরনের কাকা এখানে মাখা বিক্রি করেন, বিভিন্ন আপনার এই ধরনের সামগ্রী আপনার যে আচ্ছা যে যেটা চাইবে সেটা মেখে দেবেন, তাই তো? আচ্ছা, তো যে যেটা চাইবেন সেটা উনি আর সেটা মেখে দেবেন আর কি। এই ছোট্ট প্যাকেটের মধ্যে বন্দি করা শাড়িটা দেখতে পাচ্ছেন, ছোট্ট। কোনো কিছু যে পাট বা সিনথেটিক বা পলিস্টার কিছু মিক্স হবে না, পিওর রেশম। বাড়িতে মা হোক, দিদি হোক, ম্যাডাম হোক, সবাইকে দিতে পারবেন। এগুলো খাদিতে কিনতে গেলে 1400 1500 এরকম দাম নিয়ে নেবে, কিন্তু আমরা নিজেরা বানাই রেশম সিল্ক ম্যাডাম। এই দেখুন পিওর রেশম ম্যাডাম, কোনো কিছু যে পাট বা সিনথেটিক কিছু মিক্স হবে না, ঢুকে দিলে হবে না। দর্শক কিন্তু এই ছিল আপনার সোনাঝুরি হাটের মধ্যে কিছু চিত্র, যেগুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরলাম। চলুন এখন সামনে এগিয়ে যাই, এই হাট থেকে বেরোনোর চেষ্টা করি। বিভিন্ন ধরনের হাতে তৈরি করে আকর্ষণীয় জিনিসপত্র বিক্রি হচ্ছিল আমার কুঠি সোসাইটির ভিতরে, যেখানে ভিডিও ক্যামেরা করা নিষেধ ছিল, তাই ভিডিও করে দেখাতে পারিনি আপনাদের। তো মোটামুটি এখন এসে পড়লাম আমাদের সে পিকনিক স্পটে, খাওয়া দাওয়ার দেখছি চলছে, সবাই খেতে বসে গেছে। আমাদের বাকি দোস্তরা, আমরা বাকি আছি দেখছি। আর ওদিকে দেখছি ব্যাপক এনজয়, মানে এনজয়মেন্ট চলছে, প্রচুর মিউজিক আছে এখানে, আর সেই লেভেলে খাওয়া দাওয়া চলছে একদম। আবার ভাতের পর্ব শুরু হয়ে গেছে দেখছি আপনার, এই চিকেন পকোড়া আর ভাত দেওয়া শুরু হয়ে গেছে আপনার। পাল্লাদের সঙ্গে চলছে আপনার ওই পাশে যারা আছে পিকনিক করছেন আর কি, ওনাদেরও সেই হারে উন্মাদনা চলছে একদম, সেই একদম আনন্দ উৎসবের মুখর তৈরি হয়েছে আমাদের এই আমার কুড়ি সোসাইটির পাশে এই অর্জুন তলার এখানটায় দেখতে পাচ্ছেন। এই যে অর্জুন তলার এখানে বসে পড়লাম দুপুরে খাবার খেতে। চলে এলো 2 পিস আপনার এই চিকেন, ঠিক আছে? সবাই বসে আছে আপনার এখানে। চিলি সসই দিয়ে দাও একটু করে থাকে, দা কোরবান ভাই দিচ্ছে আমাদের চিকেন পকোড়া, আর এই দিলে সস, চিলি সস। চলে এলো আপনার স্যালাড, চলে এলো ভাত, ঠিক আছে, ডাল, ডাল খুব সুন্দর ডাল। পরবর্তী চিকেন আসছে, মামা আমার শুরু করতেছে খাওয়া দাওয়া। বাবু আমাদের বহরমপুরে বাবু এই লেটে আসলেন এখন ভাত খেতে, বেলা 5টার সময় ভাত খাবেন উনি। চিকেন এখনো খাবি? দেখ কেউ না, সব টেবিল খালি, সবাই উঠে গেল, এত রহমত ভাই উঠে গেল। কেমন কেমন লাগলো খেতে? খাবার কেমন? দারুন। কোনো কমপ্লেন? কি কমপ্লেন নাই? কোনো কমপ্লেন ঠিক আছে। আমার গাড়িটা দাও, আমি ঘর নিয়ে যাবো গাড়িটা, মানে মেট্রিক অবধি নিয়ে যাবো। এই হচ্ছে শেষ, আমাদের ঝামেলা সব চুকে গেল। তো মোটামুটি ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের বাবুচির রান্না বান্না ব্যাপক হয়েছিল, কিন্তু একটু ভুল, গোলমরিচের ঝালটা বেশি দিয়ে দিয়েছিল, যার জন্য একটু অবস্থা খারাপ হয়ে গেল আমাদের খেতে। আদারওয়াইজ সব ঠিক আছে। হ্যাঁ না, বাবুচি সব ঠিক আছে, বাবুচি রান্না সলিড, কিন্তু একটাতে ফল গোলমরিচের ঝাল দিয়ে দিয়েছে, জ্বলে গেল একদম। তো দর্শক বন্ধু মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এবং সব এখন বাগানে যখন চলছে, মানে বেরোনোর পালা। এখন ঠান্ডাতে অবস্থা খারাপ, এই যে পাশে নদী থেকে এত মানে জোরালো হাওয়া আসছে যে অবস্থা খারাপ ঠান্ডাতে। এবার বাড়ি যেতে যেতে বাড়ি গিয়ে আপনার এই ব্লগটা শেষ করব, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই একে একে এখান থেকে প্রস্থান করছে, সবাই বেরিয়ে গেছে, আমাদের গোটপাট হয়ে গেছে কমপ্লিট একদম শেষের মুখে আর কি। আমরা এবার এখান থেকে বেরোবো। খাওয়া দাওয়া শেষে পিকনিক কমপ্লিট করে এখন বাড়ি আসার পথে। আপনাদেরকে গরু দেখিয়েছিলাম,
আবার শেষের দিকে সেই শেষের পাটে গরু দেখাচ্ছে আপনাদের, দেখুন গরু এখন মাঠে থেকে চড়ে ফিরছে, এখন দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই হলো চাষিদের, এইটাই মেন গল্প গ্রামের মানুষদের। চলে এসো গো, কাজ ছেড়ে দাও, আমার কি অনেক বেলা হয়ে গেল। সূর্য মামা অস্ত যাচ্ছে, আর ঠান্ডার পরিমাণও সেই মানে দ্বিগুণ পরিমাণে ঠান্ডা বেড়ে গেছে। এখন টেম্পারেচার দেখাচ্ছে আমাদের এখানে 15 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতন 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে এখন আমাদের এখানে। এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ এলাকায় যেভাবে ছেলেরা খেলাধুলা করছে ফুটবল, ঠিক আছে। এই দেখুন কেউ শট দিল একদম, মানে শরীরটাকে হিট করে নিচ্ছে এরা এত শীতের মধ্যে দৌড়াদৌড়ি। অবশেষে পৌঁছালাম সে আমাদের গ্রামে, এখান থেকে শুরু করেছিলাম ব্লগ, আর আজকে এখানে ব্লগটা শেষ করছি। মুখ হাতে অবস্থা খারাপ, কারণ ঠান্ডাতে কি অবস্থা, এই ড্রাইভার অবস্থা খারাপ, মুখটা খোল একটু, ঠিক আছে, অবস্থা খারাপ হয়ে গেছে। এই যদিও 1 ঘন্টা আগে চলে এসছে, আমরা একসঙ্গে এলাম এখন। যাই হোক, ব্লগটা আজকে এখানে শেষ করছি, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে আপনার সঙ্গে। যদি কোনো নতুন দর্শক বন্ধু দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনে প্রেস করে রাখবেন, এটাই অনুরোধ থাকলো, কারণ নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, এটুকুই।